হেই এভরিওয়ান, ফিরে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে খেলনা টিউব থেকে। দেখতে পাচ্ছ আজকে বেশ কিছু পছন্দের ভেহিকেল কাদামাখা আছে, যেগুলি এখন আমি তোমাদেরকে ক্লিনিং স্পটে নিয়ে ক্লিন করে দেখাবো। তো দেখো, সবগুলো ভেহিকেল কিন্তু একেবারে সুন্দর মতো কাদামাটিতে পরিপূর্ণ। তো আজকে আমরা এখান থেকে এই বাস্কেটটার মধ্যে এগুলিকে কালেক্ট করব, তারপরে তোমাদেরকে আমরা পুকুরে নিয়ে ক্লিন করে দেখাবো। তো ফার্স্টে আমরা এটা নিয়ে নিই, এরপরে নিয়ে নিব এটা, তারপরে নিয়ে নিব এটা। তো একে একে কিন্তু সবগুলো নিয়ে নিচ্ছি, দেন ক্লিন করে তোমাদেরকে ইন্ট্রোডিউস করব। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি এগুলো নিয়ে নিচ্ছি। প্রত্যেকটাতে কিন্তু দেখো একেবারে হিউজ কাদা। তো দেখতে পাচ্ছ এই যে দেখো আমরা সুন্দর আরও একটি মিক্সার ট্রাক, যেটা একেবারে কাদাতে দেখো আছে। এখন আমরা এটাও নিয়ে নিব। তো মোটামুটি দেখো বাস্কেটটা একেবারে ভরে গেল। তো এখন আমরা ক্লিনিং স্পটের দিকে চলে যাব। তো চলো বন্ধুরা, আমরা ক্লিনিং স্পটে চলে যাই। চলো চলো চলে যাচ্ছি ক্লিনিং স্পটে। ক্লিন করে দেখিয়ে দিচ্ছি কি কি ভেহিকেল আছে এখানে। ওয়াও, দেখো একটা রোড ক্লিনার, একটা রোড সুইপার ক্লিন করে ফেললাম। খুবই চমৎকার একটি রোড ক্লিনার টয় ভেহিকেল ক্লিন করে ফেলেছি। এরপর দেখবো কি আছে এই ভেহিকেলটা, দেখি কি ভেহিকেল। ওয়াও, দেখো একটা ট্যাঙ্কার, দেখো অরেঞ্জ কালারের ট্যাঙ্ক, 6 হুইল ট্যাঙ্কার, চিপেস্ট একটি টয়। এরপরে ক্লিন করব যেটা, সেটা হচ্ছে এই ভেহিকেলটা। ওয়াও, স্কুল বাস, ইয়েলো কালারের টয় স্কুল বাস, চিপেস্ট একটি টয় দেখো। তো এরপরে কি ভেহিকেল আছে আমরা সেটা ক্লিন করব। দেখো এটাকে করি সিএনজি অটো রিক্সা। ওয়াও, ইয়েলো রেড কম্বিনেশন সিএনজি অটো রিক্সা, খুবই চমৎকার একটি টয়, একেবারে ব্র্যান্ড নিউ। ইয়েস। তো এরপরে যেটা আছে সেটা ক্লিন করব। দেখো ওয়াও, ফায়ার এরিয়াল লেডার ট্রাক, দেখো মিনি সাইজের ফায়ার এরিয়াল লেডার ট্রাক। তো 5টা ভেহিকেল কিন্তু আমরা ক্লিন করেছি, এখনও আরও অনেক ভেহিকেল আছে দেখো। ওয়াও, দেখো একটি ফাইটার, F15 ফাইটার, চমৎকার একটি যুদ্ধ বিমান দেখো, ইয়েলো কালারের। এটাও রাখলাম এখানে। এরপরে যেটা ক্লিন করব সেটা হচ্ছে এই ভেহিকেলটা। ইয়েস, দেখো বন্ধুরা খুব চমৎকার একটি এক্সকেভেটর, দেখো মিনি সাইজের এক্সকেভেটর, এটাও রাখলাম। এরপর আমরা এই ভেহিকেলটাকে করব ডাম্প ট্রাক, দেখো আন্ডার কনস্ট্রাকশন ডাম্প ট্রাক। এখন করব এই ভেহিকেলটাকে, ইয়েস, স্কুল বাস, খুব সুন্দর একটি স্কুল বাস। ওয়াও, তো বন্ধুরা এখন এই ভেহিকেলটাকে করে দেখি। ওয়াও, সিমেন্ট মিক্সার ট্রাক, চমৎকার একটি সিমেন্ট মিক্সার ট্রাক। লাস্টলি যেটা আছে সেটা হচ্ছে এই ভেহিকেলটা, পুলিশ বাইক। তো বন্ধুরা দেখো বাস্কেটও খালি হয়ে গেল, বাস্কেটও আমরা ক্লিন করে ফেলি। তো বন্ধুরা দেখো সব ভেহিকেলগুলো আমরা ক্লিন করে ফেলেছি, যেগুলো আজকে নিয়ে এসেছিলাম। তো হোপফুলি ভিডিওটা এনজয় করেছো। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবে। তো দেখো ক্লিন করে ফেলেছি, এখন আমি চলে যাব, তোমরা আমাদের সাথে থাকবে। খোদা হাফেজ।